আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখছেন ছবি। তো আজকে আমরা আমাদের কিছু অসুস্থ কবুতরদের কীভাবে শীতকালে ট্রিটমেন্ট করি এটা আপনাদের দেখাবো। তো আমরা কিছু কিছু ওষুধ ইউজ করি। তো ওষুধগুলো হলো এই যে ESB 30%, আর একটা হচ্ছে কসমিক প্লাস। এই দুইটা ওষুধ আমরা নর্মালি আর কি কবুতর বা পাখির ঠান্ডা বা অন্য কোনো জ্বর বা ঠান্ডা হইলে আমরা এগুলা আর কি, বা জিমাইলে এগুলোই আমরা আর কি খাওয়াই, অনেক ভালো কাজই দেয় আমাদের। তো এখন আমাদের দুটো আর কি কবুতর অসুস্থ, ওটার জন্য খাওয়াবো। তো একটা হচ্ছে আমার নিজের কবুতর, আর একটা হচ্ছে অবির। তো অবির কবুতরটা চাচু দিছিল, তো ওটা আর কি আমরা এখন সুস্থ করবো। ওটা ঠান্ডা লেগে গেছে, তো মেয়েরা বিষয় 1 লিটার পানিতে 1 গ্রাম করে মিশাইতেছে। এখন এই ওষুধগুলো আমাদের কবুতর জন্য কবুতরে খাওয়ার জন্য আর কি উপযুক্ত হয়ে গেছে। আর প্রত্যেক সময় মনে রাখবেন যে কবুতরের ওষুধগুলো খাওয়ার পরে মুখগুলো আর কি ভালো মতন বন্ধ করে রাখতে, নাহলে ভিতরে জমে জায়গা। কবুতরের আর কি ওষুধ বেশি খাওয়াইলেও সমস্যা, কম খাওয়াইলেও সমস্যা। তো বেশি ওভার খাওয়াইলে আর কি কবুতর দেখা যায় মারা যায় অনেক সময়। আর বেশি কম খাইলে আবার হয়, কম খাইলে আর কি কাজ করে না। তার জন্য আর কি পরিমাণ মতোই খাওয়াইতে হয়। আর আপনাদের আজকে কবুতরগুলো দেখাচ্ছি। তো এটা হচ্ছে একটা সবুজ গলা কবুতর, নীল চোখের কবুতর। কবুতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ভালো একটা কবুতর। তো কবুতরটার বলতে পারছি না কি হয়েছে, কিন্তু এতটুকু বুঝতেছি যে গ্যাস্ট্রিক হয়েছে আর ঠান্ডা লাগছে কবুতরটার। তো এই যে আমরা এখন ওষুধটা দিলাম, কবুতরের ওষুধটা খাবে। তো কবুতরটা যে এখন ওষুধটা দিলাম, তো মনে রাখবেন যে কবুতরের গ্যাস্ট্রিক বা অন্য কিছু হইলে আর কি, কবুতরের পেটের সমস্যা হইলে গম আদার খাইতে দেওয়া যায় না, খাইলে নাকি কবুতর মারা যায়। তো এই ট্রিটমেন্টটা আমাকে আর কি বলছে আমার একটা চাচু, যে চাচুর কথা অনুযায়ী আমরা 3 দিন এটাকে ট্রিটমেন্ট করছি। তো করার আর কি পর একটু অ্যাক্টিভ হয়েছে, মাদিটার ওরকম কোনো সমস্যা হয় নাই। আমাদের ওবি আর কি মাদিটাকে ভালোভাবেই ট্রিটমেন্ট করছে, রাখতে পারছে। আর নটটাকে কি কি খাওয়াইছে এটা ওবি বলবে। আমি কবুতরটাকে লাল মাটির সাথে কেস মিলিয়ে খাওয়াইছি। যা আমার চাচু বলছিল কেস আর মাটি মিলিয়ে খাওয়াতে, তো এটা খেয়ে কবুতরটা আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছে। কবুতরটা আগে অনেক বেশি ঝুমতো, কিন্তু এখন আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছে কবুতরটা, দেখতে পাচ্ছেন। কিন্তু তারপর অসুস্থ, কিছু একটা হয়েছে, মাথা ঝাঁকাঝাঁকি করতেছে। আপনারা যদি জানেন কি রোগ, আমাদের একটু জানাবেন। তো কি হয়েছে বলতে পারছেন, চাচুর সবাই জিজ্ঞেস করছি, চাচু অ্যান্সার দিয়ে কিছুক্ষণ পর। তো আমাদের কাছে আরেকটা অসুস্থ কবুতর আছে, যেটাকে আমরা আবার ট্রিটমেন্ট করছি। তো কবুতরটা এটা হচ্ছে আমার নিজের কবুতর, আমাকে একদিন দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কবুতরটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটি কবুতর, হেলমেট কবুতর। তো কবুতরটার সমস্যা হচ্ছে, মেন সমস্যা যেটা, ওর শরীরে আর কি উকুন পোকা টোকা দিয়ে ভরে গেছিলো। তো পরটা যখন কাটছি, 1-2টা পর কাটে দিলে আর কি দেখছি যে পরের মাছটা ভিতর দিয়ে বার হচ্ছে, যে মেগটস বের হচ্ছে। তো আমরা তৎক্ষণাৎ তার এটা চিকিৎসা করলাম। চিকিৎসা করছি এটা আপনার পটাশ দিয়ে আর এসিমেক 1% ওরাল সলিউশন। এটা আপনি যে কোনো হাটে বা পাখি কবুতরের দোকানে পেয়ে যাবেন। এসিমেক 1%, এটা দিয়ে আপনারা কৃমি কোর্স করাতে পারবেন। আবার মশার জন্য এটা ইউজ করি আমরা। তো এটা আমি আর কি এটাকে ডুবাই দিছিলাম, তো তার জন্য শরীরটা একটু লাল লাল হয়ে গেছে। তাছাড়া পায়ে কিন্তু অনেক সুন্দর মুজা আছে। তো এটা লেঞ্জাটা হচ্ছিরা, তো এটা আর কি আমি এক জায়গা থেকে রেস্কিউ করে নিয়ে এসেছি। এখন এটা আমার বাসায় আপাতত আছে। তো আর কি একটা চিপার মধ্যে পড়ে ছিল, এগুলাই আর কি আমি এখন সুস্থ করছি। তাছাড়া ওরকম কোনো আপডেটস নেই আজকের জন্য। আপডেটস আমি আপনাদের ইনশাল্লাহ অন্য কোনো একটা ভিডিওতে জানাবো। আজকের জন্য এতটুকুই, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।